হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ফ্রেন্ড। আজ আমরা আপনাদের কাছে এমন সব ট্রাক ড্রাইভারদের ড্রাইভিং স্কিল নিয়ে এসেছি যা দেখার পরে অবশ্যই হাসি পাবে এবং আপনাদের প্রত্যেকের সচেতন হতে হবে, তা না হলে আমরা এমন ট্রাক ড্রাইভারদের দ্বারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হতে পারি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। গাড়ির রেসিং তো আমরা সকলেই পছন্দ করি, তাই বলে একটি ট্রাকের রেসিং এটি সত্যিই একটি বিপজ্জনক খেলা। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্য করে দেখুন এখানে কত বড়ই একটা বিপদ না হয়ে যেতে পারত। আমরা অবশ্যই এমন ঝুঁকিপূর্ণ খেলা দেখতে উৎসাহিত কম হব, তা না হলে যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা হয়ে যেতে পারে। এখানের এই ট্রাক ড্রাইভার হয়তোবা ভুলে গিয়েছিল তার ট্রাক কতটুকু উঁচু। সে এতটাই দ্রুত ট্রাক চালালো যে ওভারব্রিজের সাথে ধাক্কা খেয়ে তার ট্রাকের উপরের কন্টেন্টটা অনেক ভেঙে গেল। এখানের এই ট্রাক ড্রাইভার এটিকে কোনো ট্রাকের মতন নয়, বরং খেলনার মতন চালাচ্ছিল। তার এমন ড্রাইভিং স্কিল তার নিজের মৃত্যুই প্রায় ডেকে এনেছিল। হ্যাঁ বন্ধুরা, এ ধরনের বিপজ্জনক কাজ থেকে আমরা সকলে বিরত থাকব। ট্রাক সাধারণত পণ্য পরিবহনের জন্য তৈরি হয়ে থাকে, কিন্তু কোনো ট্রাকেই এতটা অধিক ওজন দেওয়া উচিত না যা কিনা তার বহন ক্ষমতার অধিক। আমরা এখান থেকে দেখেই শিখতে পারি কিভাবে অতিরিক্ত পণ্য বহন করতে গিয়ে একটি ট্রাক দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। একটি রড বোঝাই করা ট্রাক রাস্তার পাশে পড়ে যায়, পরে একটি ক্রেন এসে এই ট্রাকটিকে উঠায়। তবে এই কাজটি ছিল খুবই বিপজ্জনক। প্রথমে এই ট্রাকটির রডগুলোকে আলাদা করা হয় এবং পরে ক্রেনের মাধ্যমে ট্রাকটিকে উপরে তুলে উঠানো হয়। শক্তি যখন অতিরিক্ত হয়ে যায় তখন মানুষ এভাবেই ট্রাককে দড়ি বেঁধে টানতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। অতিরিক্ত ওজন যে শুধুমাত্র একটি ট্রাকের জন্য ক্ষতিকর তা নয়, এটি একটি পুরো ব্রিজের জন্যই ভীষণ ক্ষতিকর। দেখুন বন্ধুরা, কত শক্ত এই ব্রিজটি অত্যাধিক ওজনের জন্য ট্রাক সহ ভেঙে পড়ল। সত্যি এই ঘটনাটি মর্মাহত ছিল। এটি কি কোনো ট্রাক ছিল নাকি সাক্ষাৎ আজরাইলের রূপ ছিল? এটি একের পর এক প্রাইভেট কারগুলোকে দেয়ালের সাথে দুমড়ে মুচড়ে ফেলতে লাগলো। কতই না ভয়ঙ্কর ছিল এই পরিবেশটি। এমন পরিস্থিতিতে শুধুমাত্র সৃষ্টিকর্তাই আমাদের রক্ষা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্তই। এমন সব ট্রাক ড্রাইভারদের অদ্ভুত কর্মকাণ্ড দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আর এই ভিডিওটিতে 1000 লাইক দিয়ে দিন। এর দ্বিতীয় পার্টটি তৈরি করায় উৎসাহিত করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।